বিদ্যুৎ সাশ্রয় 69%, এটা পরীক্ষিত। আপনারা চাইলে পরীক্ষা করে নিতে পারেন। যদি এটা কম হয় সেক্ষেত্রে আমরা জরিমানা দিতে রাজি আছি। বাহ, এটা হচ্ছে 4 ডাইমেনশনাল। আচ্ছা, 4 ওয়ে এয়ারটা ফ্লাও করবে। বাহ বাহ, চারদিকে। জি, কম্প্রেসারটা 10 বছরের গ্যারান্টি থাকছে। ইনস্টল চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। আচ্ছা, ফ্রি করে দিচ্ছেন। বাহ, সুন্দর। মার্কেট প্রাইস হচ্ছে 41,000। আচ্ছা, কিন্তু আমরা এটা দিচ্ছি 34,500 টাকা। এত ডিসকাউন্ট? হ্যাঁ, বিশাল। এটা আমাদের স্পেশালি আমাদের যে ভিউয়ার্স আছে তাদের জন্য আমরা এই রেটটা দিচ্ছি। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি, আপনাদেরকে দেখাবো এসির কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্যালেন্স এবং ম্যাপেল ব্র্যান্ডের কিন্তু চমৎকার কয়েকটা এসি রাখা আছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে এসি দেখাবো, এবং যারা বাসা এবং অফিসে এসি ইউজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা নিউ মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। তাদের শপের নাম হচ্ছে বাংলাদেশের অন্যতম পপুলার শপ, আপনারা জানেন, ডিএন স্টোর। এবং আমার সঙ্গে আছেন মামুন ভাই। মামুন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। গ্যালেন্স এবং ম্যাপেল ব্র্যান্ডের যদিও এসি নিয়ে আগে রিভিউ করিনি, আমার ভিউয়ারদেরকে বলিনি, তবে আমি শুনেছি এটা খুব পপুলার একটা ব্র্যান্ড। আমাদের চ্যানেলে ফার্স্ট পপুলার ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ওয়েল নোন একটা ব্র্যান্ড। আচ্ছা, আচ্ছা, ওকে। এটা আসলে আমরা অনেকেই জানি না। এটা যারা আমরা না জানি তারা যদি উইকিপিডিয়া অথবা গুগলে সার্চ করে দেখি সেক্ষেত্রে আমরা জানতে পারবো। বাহ, সুন্দর। এটা সম্পর্কে আমাকে বলেন তাহলে, এটা কত টনের? এগুলো 1 টন আছে, তারপর 1.5 টন আছে। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে 2 টনের এসি আছে। বাহ। আর এসি গুলির ফ্যাসিলিটি আমরা বলতেছি, এটা আপনার 3D ইনভার্টার। সচরাচর 3D ইনভার্টার থাকে না। ইনডোর আউটডোর ফ্যান মোটরটা ইনভার্টার, ঠিক আছে, প্লাস কম্প্রেসারটা ইনভার্টার, যার কারণে কম্প্রেসারটা হুট করে অফ হয়ে যাবে না। আচ্ছা আচ্ছা, এটা আপনার সুবিধা আছে। বিদ্যুৎ সাশ্রয়ী। জি, বিদ্যুৎ সাশ্রয় 69%, এটা পরীক্ষিত। আপনারা চাইলে পরীক্ষা করে নিতে পারেন। যদি এটা কম হয় সেক্ষেত্রে আমরা জরিমানা দিতে রাজি আছি। বাহ, আপনারা যেটা বলছেন সেটা না হলে জরিমানা দিবেন। এটা আপনার 900 মিটার কিউব পার আওয়ার, 18,000 বিটিইউ, 1.5 টন যেটা আর কি, 1.5 টন যেটা। আর এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে 4 ডাইমেনশন আর কি। আচ্ছা, 4 ওয়ে এয়ারটা ফ্লাও করবে। বাহ বাহ, চারদিকে। জি, আর অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাড দেওয়া রয়েছে, ফিল্টার দেওয়া রয়েছে, যার কারণে বাতাসে যদি কোনো জার্ম থাকে সেই জার্মটাকে ফিল্টার করে এটা পাস করে দেবে। জি, আচ্ছা, দেখেন কত সুন্দর, মানে হোয়াইট কালারের মধ্যে, সবগুলো হোয়াইট কালার মেইনলি এখানে। এটা আমরা দেখতে পাচ্ছি অফ হোয়াইট কালার। এটা আচ্ছা, ওকে। আর ফ্রন্ট সাইডটা কিন্তু এটা এলইডি ডিসপ্লে থাকছে। আচ্ছা আচ্ছা, অন করলে এখানে এলইডি ডিসপ্লে আসবে না? এছাড়া সুপার কুলিং পাওয়ার, যেটা আচ্ছা, খুবই দ্রুত আপনার রুমটা কভার করে দেবে। ওকে, তো 1 টন এবং 1.5 টন না 2 টন? 2 টন আছে, 2 টন আছে। আচ্ছা, এটা আমরা দেখতে পাচ্ছি আউটডোর, যেটা আউটডোর ফ্যান। হ্যাঁ, এটার বডিটা অ্যান্টি রাস্ট বডি আর কি। আচ্ছা, রাশ জং পড়ার কোনো ঝামেলা নাই। খুবই সুন্দর। এটার ওয়ারেন্টি 100% কপার মোটর হবে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আমি বলে দিচ্ছি। এটার যে কম্প্রেসারটা আছে সেই কম্প্রেসারটা 10 বছরের গ্যারান্টি থাকছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। 10 বছর? জি, এটার সাথে ইনস্ট্রুমেন্ট হিসেবে আপনার যে পাইপটা থাকছে, কপার পাইপ 10 ফিট থাকবে। এছাড়াও যদি আপনাদের আরো বেশি পাইপ লাগে সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, ওটার জন্য আলাদা পে করতে হবে। আচ্ছা আচ্ছা, পার ফিটের জন্য এটা 300 টাকা পে করা লাগবে। আচ্ছা, তো ইনস্টলেশন কি আপনারা আপনাদের জায়গা থেকে করে দিবেন? যদি ঢাকার মধ্যে হয় করে দিব, ঢাকা হোক ঢাকার বাইরে হোক। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরেও আমাদের সার্ভিস সেন্টার রয়েছে। আচ্ছা, সার্ভিস সুবিধা রয়েছে। আচ্ছা, সেক্ষেত্রে ইনস্টল চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি। আচ্ছা, ফ্রি করে দিচ্ছেন। বাহ, সুন্দর। তার মানে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে আপনারা ওখানে যে প্রতিনিধি আছে তাদের মাধ্যমে ইনস্টলেশন করে দেবেন, কল সেন্টারের মাধ্যমে এই সার্ভিসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর। এখন আপনি আমাকে বলেন যে এটাগুলোর প্রাইস কোনটার কেমন? এটার প্রাইস হচ্ছে 1 টন যেটা, ওটার মার্কেট প্রাইস হচ্ছে 41,000। আচ্ছা, কিন্তু আমরা এটা দিচ্ছি 34,500 টাকায়। এত ডিসকাউন্ট? 1 টনে, হ্যাঁ, বিশাল। এটা আমাদের স্পেশালি আমাদের যে ভিউয়ার্স আছে তাদের জন্য আমরা এই রেটটা দিচ্ছি। স্পেশালি ডিএন স্টোরের ভিউয়ার্স যারা আছে তাদের জন্য এই রেটটা। আচ্ছা আচ্ছা, 1 টনটা। আর যেটা 1.5 টন ওটা রেট হচ্ছে 54,000 মার্কেট প্রাইস, কিন্তু আমরা এটা দিয়ে দিচ্ছি 44,000 টাকা। 44,000 টাকা? 44,000 টাকা এটা আমরা দিয়ে দিচ্ছি। 2 টন যেটা ওটা আমরা 54,000 টাকায় দিয়ে দিচ্ছি। এটার মার্কেট প্রাইস হচ্ছে 67,000 টাকা। 67,000 টাকা। বাহ, সুন্দর। তো চমৎকার, আমরা দেখে ফেললাম কয়েকটা এসি এখানে রাখা আছে, যেগুলো পুরো সেটআপের প্রাইসটা তো আমরা বলেছি। যদি এক্সট্রা কোনো কিছু পাইপ লাগে সেক্ষেত্রে, এক্সট্রা পাইপ লাগলে 10 ফিট পাইপ তো সাথে থাকছে। এছাড়াও যদি আপনার এক্সট্রা আরো পাইপ লাগে সেক্ষেত্রে আমরা এটা ব্যবস্থা রাখছি, আপনারা ওটা পে করতে হবে। ওকে, সুন্দর। আর যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করে, সো কুরিয়ার সিস্টেম তো আছেই, সেক্ষেত্রে আমাদের কল সেন্টারের নাম্বারগুলি দেওয়া আছে, স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলি আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে এটা পৌঁছে দিব আপনার বাসায়। আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ঢাকার ভিতরে যারা আছেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
আর যারা সরাসরি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর 21, 22, 23 নং শপ। ওকে, গ্রাউন্ড ফ্লোর 21, 22, 23 নম্বর শপ। তো আসলে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন, নিজেরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। তো ধন্যবাদ মামুন ভাইকে চমৎকার করে আমাদের সামনে এই এসিটা সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো যারা আসলে এটা অর্ডার করতে চান, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখানে নক করতে পারেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।